হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল তাজনবা রেসিপি। আর একটি নতুন রেসিপি নিয়ে আজকে শেয়ার করব আপনাদের সাথে, সেটি হচ্ছে মোরগ পোলাও। তো মোরগ পোলাওটি অনেক টেস্টি একটি খাবার এবং আমরা সবাই এটা অনেক পছন্দ করি। তো এটি একটি ট্রেডিশনাল মোরগ পোলাও করেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন শুরু করা যায়। এইখানে আমি তেল নিয়ে নিয়েছি 1 কাপের মতো এবং ঘি নিয়ে নিব 1 টেবিল চামচের মতো। দেন যখন এটি একটু গরম হয়ে আসবে তখন আমি অন্যান্য স্পাইস অ্যাড করে দিব। এখানে আমি অ্যাড করে দিচ্ছি দারুচিনি 3টি, 4টা এলাচ, 2টা তেজপাতা, কিছু লবঙ্গ এবং কিছু ব্ল্যাক পেপার আস্ত। তো সবকিছু দিয়ে ভালো করে একটু ভেজে নিয়ে দেন আমি এখানে অ্যাড করে দিলাম 1 কাপের মতো পেঁয়াজ স্লাইস। তো ভালো করে আমি এটি হালকা ব্রাউন করে ভেজে নিব। দেন আমি এখানে অ্যাড করে দেব 1 কাপের মতো পেঁয়াজ বাটা। তো পেঁয়াজ বাটা অ্যাড করে নিয়ে আমি আরেকটু এটা ভালো করে ভেজে নিব। এখানে আমি এখন অ্যাড করে দেব আদা রসুন বাটা 2 চা চামচের মতো, জয়ফল জয়ত্রীর গুঁড়া আর সাদা গোলমরিচের গুঁড়া 1/2 চা চামচের মতো। দেন এখানে আমি ভালোভাবে সবকিছু কষিয়ে নিব। নেওয়ার পরে এইখানে আমি অ্যাড করে দিব এখন লাল মরিচের গুঁড়া এবং হচ্ছে গরম মশলার গুঁড়া 1/2 চা চামচের মতো। তো সবকিছু আর একটু নেড়ে চেড়ে নিয়ে এখন আমি এখানে অ্যাড করে দেব টক দই 2 টেবিল চামচের মতো এবং কিশমিশ আর হচ্ছে অ্যালমন্ড নাট, যেটা ওই বাদামটা আমি বেটে নিয়েছি 1/2 কাপের মতো। তো সব কিছু একসাথে দিয়ে ভালো করে নেড়েচেড়ে নিয়ে মশলাটি কষিয়ে নিব। দেন এখানে স্বাদ মতো আমি লবণ অ্যাড করে দিয়েছি। তো আমার মশলাটি কষানো হয়ে গিয়েছে, এখন আমি অ্যাড করে দিচ্ছি চিকেনগুলা। তো এখানে আমি দুটি চিকেন নিয়ে নিয়েছি, দুটি চিকেনকে আমি ভালো করে ক্লিন করে এখন অ্যাড করে নিয়ে ভালো করে কষিয়ে নেব, মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি এখন অ্যাড করে দেব কিছু কাঁচা মরিচ, যেহেতু আমি লাল মরিচের গুঁড়ো অল্প দিয়েছি তো একটু বেশি করে কাঁচা মরিচ দিয়েছি যাতে ফ্লেভারটা ভালো আসে। এখানে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচের মতো লেবুর রস আর অ্যাড করে দিয়েছি আলু বখরা 5-6টির মতো। দেন আমি এখানে ভালো করে নেড়েচেড়ে নিয়েছি, নিয়ে এখন আমি অ্যাড করে দিচ্ছি এখানে 2 টেবিল চামচের মতো ফ্রাইড অনিয়ন এবং এখানে আরও অ্যাড করে দিচ্ছি দুধে ভেজানো জাফরান এবং ফুড কালার আর কেওড়ার ওয়াটার মিশ্রিত দুধ। তো সেটি একটু অ্যাড করে দিয়েছি যাতে ফ্লেভারটা ভালো আসে। তো দেখতেই পাচ্ছেন আমার মুরগিটা হচ্ছে। তো চিকেনটি হয়ে এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন আমি এখানে অ্যাড করে দেব 1 টেবিল চামচের মতো চিনি এবং 1 টেবিল চামচের মতো মিল্ক পাউডার দিয়ে ভালো করে নেড়েচেড়ে নেব। এখন আমি চালটি রেডি করে নিব। এখানে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো ঘি আর হচ্ছে তেল। দেন আমি এখানে অ্যাড করে দিচ্ছি পোলাও চাল, ভালো করে আমি ধুয়ে ঝরিয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, সেটি অ্যাড করে দিলাম। তো পোলাও চালটিকে ভালো করে ভেজে নেব। আর এখানে আমি এখন অ্যাড করে দিব স্বাদ মতো লবণ। দেন আমি ভালো করে আবার পোলাও চালটি ভালো করে ভেজে নিয়ে আমি এইখানে অ্যাড করে দেব যেই আমি চিকেনটা রান্না করেছিলাম ওটার যে মশলা আছে সেইটি আমি অ্যাড করে দিচ্ছি। তো ওই মশলাটি আমি 1/2 কাপের মতো তুলে নিয়েছিলাম, তো সেটি অ্যাড করে নিয়ে আমি ভালো করে আবার চালের সাথে মিশিয়ে নিব। দেন আমি এখানে এখন অ্যাড করে দেব হট ওয়াটার 9 কাপের মতো, যেহেতু আমি 6 কাপ নিয়েছি পোলার চাল, সেখানে আমি 9 কাপ পানি দিয়েছি। আর এখানে আমি এখন অ্যাড করে দেব আরও 1 কাপের মতো গরুর দুধ, হট গরুর দুধ। তো সবকিছু মিলায়ে আমার 10 কাপ হয়েছে, 6 কাপ চালের জন্য আমি 10 কাপ পানি নিয়েছি মোট। তো সবকিছু ভালোভাবে নেড়েচেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং এই চালটি ভালোভাবে সিদ্ধ করে নিব। তো দেখা যাচ্ছে আমার ভাত হয়ে গিয়েছে। এখন আমি এখানে কিছু চাল উঠিয়ে রেখেছি আগে থেকে। আর এখানে আমি এখন অ্যাড করে দেব সে যেই মাংসটি রান্না হয়েছিল সেই মাংসটি আমি এখন অ্যাড করে দিচ্ছি।
তো দেখতেই পাচ্ছেন আমি মাংসগুলা সব অ্যাড করে দিচ্ছি মশলা সহকারে সবকিছু। আর কিছু ডিম আমি সিদ্ধ করে রেখেছিলাম, সেই সিদ্ধ ডিমটা আমি মুরগির সাথে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম, দেন ডিমগুলোও আমি এখানে দিয়ে দিচ্ছি। আর এখানে এখন আমি দিয়ে দেব কিছু বাদাম এবং কিশমিশ। তো এটি অ্যাড করে দিচ্ছি, ফ্লেভার মানে সবকিছু মিলে ভালো লাগে খেতে। তো এগুলো অ্যাড করে নেওয়ার পরে এখন আমি যে ভাতটি উঠিয়ে রেখেছিলাম সেই ভাতটি আমি এখন ঢেলে দিচ্ছি মুরগির উপরে, যাতে মুরগিগুলো ঢেকে থাকে। এবং হচ্ছে আমি সবকিছু দিয়ে ভালো করে এখন মিশিয়ে নিচ্ছি চারিদিকে। দেন আমি এইখানে এখন অ্যাড করে দেব হচ্ছে দুধের সাথে যে স্যাফরন আর ফুড অরেঞ্জ কালার আর যে কেওড়া জলটা মিশিয়ে রেখেছিলাম, সেটি আমি কিছু অংশ ভাতের উপরে দিয়ে দিব, যাতে কালারটা অনেক সুন্দর আসে। এখন আমি অ্যাড করে দিচ্ছি ফ্রাইড অনিয়ন এবং এইখানে অ্যাড করে দিব আরও ঘি। তো এখানে আমি ঘি অ্যাড করে দেব 1 টেবিল চামচের মতো। তো আশা করি আপনাদের আমার রেসিপিটি ভালো লাগবে। তো ঘি অ্যাড করে দিয়ে নেওয়ার পরে আমি এটা দমে কিছুক্ষণের জন্য একদম নিভু আঁচে রেখে দিব। তো আশা করি ভালো লাগবে আপনাদের আমার এই মোরগ পোলাও রেসিপিটি। আর আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। এবং যারা নতুন আছেন অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাকে সাপোর্ট করবেন সবাই। তো ভালো থাকবেন সবাই, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।